হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শেফ নজরুল। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা রেস্টুরেন্টের সবজি বাজার কোন বাজার থেকে করি এবং কী কী সবজি কিনি, কোথা থেকে কিনি, কী কী ফ্রেশ ভেজিটেবলগুলো কিনে থাকি সবসময় বাজার থেকে, আর কখন বাজারে গিয়ে কিনে নিয়ে আসি। তো এখন বাজে রাত 3টা। আমরা আছি যাত্রাবাড়ি বাজারে। আমরা ঘুরে ঘুরে প্রথমে সবগুলা ভেজিটেবল ঘুরে দেখি কোথায় ফ্রেশ ভেজিটেবল পাওয়া যায়। তারপর আমরা একটা একটা করে সবগুলো সবজি কিনতে থাকি আস্তে আস্তে করে। এখান থেকে নিচ্ছি বরবটি, খুব ফ্রেশ ভেজিটেবল, তারা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এখান থেকে নিয়ে নিলাম বরবটি। এক একটা সবজির দোকান এক এক জায়গায়, সবগুলো ঘুরে ঘুরে কিনতে হয়, পরে 2 থেকে 2.5 ঘন্টা লাগে সবজি বাজার করতে। দেখতে থাকুন, আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এখানে হলো শশা, যে প্রচুর মানুষজন থাকে। আর রাত্রেবেলা আমরা সবজির বাজারটা করেই থাকি সবসময়, কেননা রাত্রেবেলা করলে ফ্রেশ ভেজিটেবলগুলো পাওয়া যায় এবং আর সকালবেলা গেলে সব খুচরা কিনতে হয়। আর এখন আমরা কিনতেছি পাইকারি। এই যে এখানে কাঁচামরিচ, এখান থেকে নিয়ে নিলাম কাঁচামরিচগুলো। আমরা এইভাবেই সুন্দর করে বাজারগুলো কিনে থাকি। তারপরে এখান থেকে নিয়েছি গাজর। আমরা সবসময় একটা দোকান থেকেই গাজর কিনে থাকি। এই দোকান থেকে গেলেই সবগুলো গাজর মেপে দিয়ে দেয়, শুধু বলে থাকে যে কত কেজি লাগবে। সব ফ্রেশ ভেজিটেবল বাছাই করে তারপরে আমাদেরকে দিয়ে থাকে। আর আমরা রেস্টুরেন্টে এগুলো আনে আপনাদেরকে সুন্দর সুন্দর খাবার উপহার দিতে পারি। এখানে নিচ্ছি টমেটো, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর টমেটো। রাতের বেলা এগুলো পাওয়া যায়, কিন্তু সকালবেলা গেলে এই সবজিগুলো পাইকাররা সব নিয়ে নেয়, আর সকালে পাওয়া যায় না। এই জন্য আমরা সবসময় রাতের বেলায় গিয়ে থাকি বাজারে। তারপর নিচ্ছি এখান থেকে শশা, দেখতে পাচ্ছেন কত সুন্দর শশা, একবারে কচি। আমরা এগুলাই এখান থেকে নিয়েছি শশা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা আসলে কোথা থেকে রেস্টুরেন্টের বাজারগুলো করে থাকি। তারপর এখানে দেখালাম পাতাকপি, এখান থেকে নিয়ে নিচ্ছি পাতাকপিগুলো, কত বড় বড় পাতাকপি। তারপরে এখান থেকে নিলাম লেটুস পাতা, চাইনিজ পাতা, ক্যাপসিকাম, থাই পাতা, থাই আদা। একটা দোকান থেকে সবগুলো নিয়ে থাকি। রেড ক্যাবেজ, তারপরে রেড ক্যাপসিকাম। তারপরে এখান থেকে নিয়ে নেব আদা, রসুন, পেঁয়াজ। পাইকারি দোকান, এখান থেকে আমরা এগুলা আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিনে থাকি এখান থেকে। আবার লাইটিংয়ের কারণে এরকম একটা অবস্থা যেন কিছুই বোঝা যাচ্ছে না, এরকম লাগতেছে। লাইটিংগুলো তারা সবজিগুলো কালারিং লাইটিং ব্যবহার করে থাকে। তারপর যে গাড়িতে আছে পাতাকপি, ফুলকপি, গাড়ি নিয়ে তারা বসে আছে। তো আমাদের সবজিগুলো কিনা শেষ, আমরা এখন গাড়িতে উঠে নিয়েছি। তো নিয়ে আসলাম নারায়ণগঞ্জে, আমার রেস্টুরেন্টের নারায়ণগঞ্জে আমি যে রেস্টুরেন্টে চাকরি করে থাকি। তো সবজিগুলো নিচে রেখে দিয়েছি, সকালবেলা লিফট চালু করলে উপরে উঠিয়ে নেবে। খুব সুন্দরভাবে আমরা রেখে দিয়েছি। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।